সুন্দরবনের ঘন জঙ্গলের মাঝখানে সূর্য ওঠার আগেই কুয়াশা নেমে আসে। নদীর জলে তখনও জোয়ারের ঢেউ খেলছে নিঃশব্দে। সেই নিস্তব্ধতার ভেতর দিয়ে আস্তে আস্তে হাঁটছে এক রাজকীয় ছায়া। সে হলো সুন্দরবনের গর্ব, রয়্যাল বেঙ্গল টাইগার সূর্য। সূর্যের গায়ে সোনালিকমলা ডোরাকাটা চান্দা সূর্যের আলো ঝলমল করেও। তার চোখ দুটি যেন জ্বলন্ত আগুন, আর হাঁটা যেন রাজাদের মতো গর্বিত। সূর্য ছিল একা, কিন্তু তার একাকিত্বে ছিল শক্তি ও মর্যাদা। বনের প্রতিটি প্রাণী তাকে চিনত, তাকে সম্মান করত। হরিণেরা জানত সূর্য যদি ক্ষুধার্ত না হয় তারা নিরাপদ। কুমিররাও জানত নদীর ধারে যদি সূর্যের গন্ধ থাকে দূরে থাকাই ভালো। সূর্যের রাজ্য ছিল বিশাল, গঙ্গার মোহনা থেকে সুন্দরবনের গভীরতম দ্বীপ পর্যন্ত। সে প্রতিদিন সকালে নদীর ধারে গিয়ে জল পান করত। নদীর ধারে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে গর্জন করত। সেই গর্জন দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত। পাখিরা থেমে যেত, হরিণেরা থরথর করে উঠত। এই গর্জন ছিল ঘোষণা, আমি আছি, এ বন এখনো জীবিত। একদিন সূর্য লক্ষ্য করল নদীর ধারে অচেনা মানুষের গন্ধ। সে নিঃশব্দে ঝোপের আড়ালে লুকিয়ে রইল। কিছু লোক গাছ কেটে নৌকায় তুলছে, তারা হাসছে, গাছ পড়ার শব্দে বন কাঁপছে। সূর্যের চোখে লেগে গেল রাগের আগুন। সে ধীরে ধীরে এগিয়ে গেল। মাটির নিচে তার খাবার চাপ পড়ছে ভারী। কাঠচোরেরা কিছুই টের পেল না। হঠাৎ এক বিশাল গর্জন ফেটে পড়ল আকাশে, যেন বজ্রপাত। সবাই থমকে গেল, কেউ দৌড়াতে পারল না। চোখের সামনে দাঁড়িয়ে আছে আগুনের মতো ডোরাকাটা বাঘ। তার চোখে বিদ্যুৎ, মুখে গর্জন, থাবায় শক্তি। এক কাঠচোর নদীতে লাফ দিল, আরেকজন অজ্ঞান হয়ে পড়ল। সূর্য তাদের দিকে এগিয়ে গিয়ে থেমে গেল। সে হত্যা করল না, শুধু তাকাল এমনভাবে যেন বলল, এ বন আমার ঘর। মানুষগুলো আতঙ্কে পালিয়ে গেল, আর কোনোদিন ফিরল না। পরদিন সূর্যোদয়ে বনটা যেন নতুন করে শ্বাস নিতে লাগলো। পাখিরা গান গাইতে শুরু করল, নদী বইল শান্তভাবে। সূর্য ফিরে এল তার প্রিয় দ্বীপে, যেখানে সে বিশ্রাম নিত। সেখানে এক বুড়ো বক দাঁড়িয়েছিল গাছের ডালে। বক বলল, রাজা, তুমি বনের প্রাণ বাঁচালে। সূর্য শুধু হাসল, কারণ সে জানত রক্ষা করাই তার কর্তব্য। কয়েকদিন পরে এক প্রবল ঘূর্ণিঝড় এল সুন্দরবন। গাছ পড়ল, নদীর পানি ফুলে উঠল, প্রাণীরা ছুটে বেড়াতে লাগল। কিন্তু সূর্য তখনও দাঁড়িয়েছিল ঝড়ের মুখে, পাহারা দিচ্ছিল নিজের রাজ্য। তার দেহে কাদা, কিন্তু চোখে অদম্য সাহস। ঝড় থেমে গেলে বন ধ্বংসস্তূপের মতো নিস্তব্ধ হয়ে গেল। সূর্য নদীর ধারে গিয়ে দেখল কয়েকটি হরিণ আটকে আছে কাদায়। সে নরম পায়ে গিয়ে থাবা দিয়ে তাদের মুক্ত করল। হরিণেরা ভয়ে নয়, কৃতজ্ঞতায় মাথা নুইয়ে দাঁড়িয়ে রইল। তখন সূর্য ডুবছে পশ্চিমে, তার আলো পড়ছে সূর্যের গায়ে। সে ফিরে তাকিয়ে দেখল বন আবার সবুজ হয়ে উঠছে ধীরে ধীরে। বাতাসে ভেসে আসছে নদীর গন্ধ, পাখিদের গান। সূর্য বুঝল এই বন তার পরিবার, তার প্রাণ, তার গর্ব। সে মাথা তুলে গর্জে উঠল, আমি সুন্দরবনের রাজা, আর এই বন আমার।